বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজ খুবই খুশির, খুবই আনন্দের এবং অবাক করা একটি দিন আমার কাছে। আর এই সবকিছুই সম্ভব হয়েছে আমার 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, অর্থাৎ আপনাদের জন্য। এই জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থ্যাঙ্কস অল অফ ইউ মাই ফ্রেন্ডস, থ্যাংক ইউ ভেরি মাচ। বন্ধুরা অনেক কিছু বলার ছিল, কিন্তু সারপ্রাইজটা চেপে রাখতে পারছি না। আপনাদের প্রিয় চ্যানেল ড্রিম আনলিমিটেড প্রাইভেট লিমিটেড 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য ইউটিউব থেকে সাফল্যের স্বীকৃতি গোল্ড প্লে বাটন পাঠিয়েছে। এই জন্য ইউটিউবকে ধন্যবাদ জানানো উচিত। থ্যাঙ্কস ইউটিউব অ্যান্ড অল টিম, এত বড় এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য এবং সফলতার পথ দেখানোর জন্য। এখন আমি আপনাদের সামনে গোল্ড অ্যাওয়ার্ড আনবক্সিং করব এবং দেখব এই বক্সের মধ্যে কি কি রয়েছে। তার আগে আমি 30 সেকেন্ড ফ্ল্যাশব্যাকে ফিরে যাব। দেখুন আমি কি বলেছিলাম সিলভার প্লে বাটন আনবক্সিং ভিডিওতে। তো আসুন বন্ধুরা, এবার আমার স্বপ্নের কথা বলি। অদূর ভবিষ্যতে কোনো একদিন গোল্ড প্লে বাটন হাতে আপনারা সুপর্ণাকে দেখতে পাবেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রিম আনলিমিটেড। আপনারা পাশে ছিলেন, তাই এই অসম্ভব সম্ভব হয়েছে। আজ আমি অনেক কথা বলতে চাই, কিন্তু আপনারা শুনবেন কেন? তো চলুন দেখি এই বক্সের মধ্যে কি রয়েছে। তো বক্সটা হচ্ছে প্রথমে দেখাচ্ছি। দেখুন এটা ইউটিউব থেকে দিয়েছে আমাকে। তো এখানে দেখুন, এখানে আমার নাম, অ্যাড্রেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন। এবার আমি এটা বক্সটা ওপেন করি। দেখুন বক্সটা আমি ওপেন করলাম। এখানে উপরে রয়েছে এটা একটা গার্ড রয়েছে, যাতে এখানে কোনো স্ক্র্যাচ না আসে। তারপরে দেখুন এখানে দিয়েছে, পরে আমি দেখে নেব। আর এটা দেখুন, এটা দিয়েছে একটা শংসাপত্র। আপনারা দেখুন এখানে আমার সম্বন্ধে অনেক ভালো ভালো কিছু লেখা রয়েছে। ইউ আর বিগার দেন ভ্যাঙ্কুভার, ইউ আর বিগার দেন ভেনিস, ইউ আর ইভেন বিগার দেন লস ভেগাস। এখানে আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা, আমি রাতে পড়ে দেবো। আপনারা দেখতে পারেন। এখানে দেখুন আমি দেখাচ্ছি, এটাকে আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে শংসাপত্র। এরপরে আমরা দেখবো আমাদের সেই মূল্যবান উপহার। আমরা দেখি। তো দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে সেই মূল্যবান প্রেজেন্টেশন। তো দেখুন এটা আমি ওপেন করছি। এখানে দেখুন আমার চ্যানেলের নামটা লেখা রয়েছে। এক হাত মতো নাম, তো তাই দেখুন দেখতে পাচ্ছেন। তো তারপরে দেখুন এটা এত সুন্দর, চকচক করছে সোনার মতো। আর এখানে দেখুন এটা ইউটিউবের লোগো। আর মিডিলটা দেখুন, এখানে আয়না, এখানে মুখ দেখা যায়, আমি মুখ দেখতে পারি। তো এই হচ্ছে আমাদের গোল্ড প্লে বাটন, আপনারা দেখছেন। তো পিছনটা দেখুন, এটা দেওয়ালে রাখার জন্য খুব সুন্দর, খুব ভালো লাগছে। খুবই ভালো একটি গিফট ইউটিউব থেকে আমরা পেয়েছি। এখানে ইউটিউব এটা ড্রিম আনলিমিটেড প্রাইভেট লিমিটেড দিয়েছে চ্যানেলের নাম এবং কেন দিয়েছে এখানে দেখুন। ফর এখানে দেওয়া রয়েছে ফর পাসিং 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা আমার জানা মতে ওয়েস্ট বেঙ্গল থেকে একজন ফিমেল ইউটিউবার হিসেবে এটাই প্রথম গোল্ড অ্যাওয়ার্ড ইউটিউব থেকে। বন্ধুরা যদি আপনারা পাশে থাকেন, এভাবে সাপোর্ট করেন, তাহলে অদূর ভবিষ্যতে আরও অনেক অসম্ভব সম্ভব হতে পারে। আমার এই অ্যাওয়ার্ড আমি আমার সকল বন্ধুদের সাথে ভাগ করে নিলাম। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, ভালো ভাববেন। ধন্যবাদ।